মন্টু কুটু বাবা চল। ও কাশি হচ্ছে, কাশি হচ্ছে। আহা কি কষ্ট, কি কষ্ট। ওষুধ নিয়ে আসছি, ওষুধ খাবা, ওষুধ খাবা, এখন সেরে যাবে। কিটি কিটি কুটু কুটু সোনা পাখি, কিটি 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 কিটি। আঙ্গুর খেতে হয় নাকি? হ্যাঁ, সোনু কুটু কুলু কুলু কুটু কুলু কুটু কুলু সোনা পাখি, কিটি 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 কিটি। কই গেছিলা? ডাক্তার ইঞ্জেকশন দিয়ে দিছে। আহারে, তোমার ইঞ্জেকশন দিয়ে দিছে ডাক্তার। আহা, ডাক্তার ভালো না, পচা ডাক্তার, পচা। তাই না? ডাক্তার পচা, তোমার ইঞ্জেকশন দিয়ে দিছে। আহারে, কান্দিল। ব্যথা লাগছে, ব্যথা পাইছো? আহারে।